সুন্দর ভিডিও দেখ, সুন্দর একটা বোয়াল, 3 কেজি ওজনের বোয়াল। ডাইলগ গল্প দিলাম আর কি। ও আসাম কানের মধ্যে ঢুকে ও আসাম ফাইন ফিশ। এসো আগে এটা নে, ভাইটা নে আগে এইগুলো ওজন আরে আইসক্রিম মাছ বড় তো। কি করেছেন কি কালকে কি আমার সেই দুটো দিতে চাইলেন? আরে এই বয়েল দুটো তাহলে তো না নিয়ে ভুল করেছি। আজকে নিব না, বাবাকে নিয়ে যায় তারপরে যা হবে। তাহলে তো আপনার জায়গার বয়েলগুলো বড় আছে, খাবার দিলেন নাকি? না বড় তো একটা বের করে হাতে ধরেন তো দেখি। 2 হাতে দিলে ধরবে না? ধরেন তো নিতে। আরে বুড়িটা ফেলে দিলেন কি আপনি? করেছেন কি আপনি? বুড়িটা ফেলে দিলেন, ছুটিয়ে না যায়। বিড়ি থাকবে মুখি না আর এক হাতে না, অত বড় একটা বিড়ি ফেলে দিল, কোনো কথা হলো না। আমি টানছি দৌড় না মারে। কালকে রেখে দিয়েছে দুটো। ইয়েস, ও কালকে আপনার সাথে কথা হলো না? তাহলে তো আমি ভুল করেছি না নিয়ে। আমি বলছি কি বোয়াল হলো অনেক না ওয়াল দুটো তো বললাম না, আমার কাছে দুটোর কথা বলিনি। আচ্ছা নিবি? হ্যাঁ নেবো, সবই নেবো। থন থন ঢল হয়ে গেল। 2 কেজি লাগে না? এই দেবেন একটু ওরে দাড়ি পাল্লা কি দেবা না এসে ফের মে টাকা দিয়ে দেন। ও ওজনকে দেখে দিছি, আবার দেখাই দিবা না? কাদা একটু বেশি আছে তো নেই। একটু লাইন হয়ে যাবে। 2 কেজির বেশি হবে না? পর্যন্ত নেই, পর্যন্ত 2 কেজি আছে। 2 কেজি হোক তারপরে তোর গা কি ছুলিয়ে গেছে কে? কালকে ভিতরে তো আরো বসে নেই, চেষ্টা তো চালাচ্ছে। নিয়ে যাবো না, তোমরা নিবা না? ওই 2 কেজি, 2 কেজি বেশি ধরেন আর কি। ওই 2 কেজি ধরেন। একটু আছে 2 কেজি 300 গ্রাম ট্রাম আছে না? 200 ধরেন। এর ভিতরে ঢুকাইতে 2 কেজি 200 হবে, 2 কেজি 100 হবে না। ও 2 কেজি মনে করো না। মাছ খুব সুতির মাছ তো। চলো ওই পুরো করলো চ্যাং, ছোট চ্যাং দেয়া যায়। খুব বেশি ছোট ছোট দেখি না, ছোট স্যাং না, স্যাং বড় বড় স্যাং এখন নেবে, এইজন্য বসে ছোট স্যাং। ও আপনি তো মাছ চেনে। হ্যাঁ, আর মারবো কত? আসর আজান দিয়ে দিল না। থাকুন। আপনি কি ব্যবসা? কাইলেটা ভিডিও নি জাগিনি পেয়েছে জালে। তাহলে কাইকলে তো বড় কাইকলে এই জায়গায় রাখেন তো দেখি নিচেই। ও শালা আবার ফিলাট হয় না। কাইকলে কত বড়? হ্যাঁ